ଆମେ ବର୍ତ୍ତମାନ ଆମର ଏଇ କୋସରାବର ସାରସମ୍ଭାଲ ଗାଁରେ ଅଛୁ, ଆଉ ନାଟଟା ଚାଲିଛେ। ଏଇ ନାଟଟା ଚାଲିବା ଭିତରେ ଯେନ୍ ନାଟଟା ହେଉଛେ ଆମ ଛତିଶଗଡ଼ କରଲାଗୁଡ଼ା ନାଟ ସାରସମ୍ଭାଲ ଗାଁରେ। ବର୍ତ୍ତମାନ ଆମେ ପେଣ୍ଟିଂ ସାଲରେ ଅଛୁ, ଆଉ ପେଣ୍ଟିଂ ସାଲରେ ଭେଟିଛୁ ଆମର ଏ ନାଟକେ ଯେନ୍ ଲେଖିଛନ୍ ଗୁରୁଶ୍ରୀ ଶ୍ରୀକର ଛତ୍ରିଆ ଆଜ୍ଞା। ତ ସେ ଆଜ୍ଞାକେ ବର୍ତ୍ତମାନ ଭେଟିଛୁ ଆମେ, ଆମର ସୁଯୋଗଟା ମିଳିଲା ସେ ଆଜ୍ଞା ଭେଟବା ଲାଗି। ତ ବର୍ତ୍ତମାନ ସେ ଆଜ୍ଞାକେ ଭେଟିକରି ତାଙ୍କର ଜୀବନୀ ଉପରେ କିଛି କଥାବାର୍ତ୍ତା ହେମା। ତ ଦର୍ଶକ ବନ୍ଧୁ, ମୁଇଁ ସେ ଆଜ୍ଞା ପାଖେ ଯାଇକରି ତାଙ୍କ ସହିତ ଆଲୋଚନା କରୁଛେ। ଆସବା ଦର୍ଶକ ବନ୍ଧୁ, ସେ ନାଟ ଗୁରୁ ଶ୍ରୀ ଶ୍ରୀକର ଆଜ୍ଞା ସହିତ ସାକ୍ଷାତ କର୍ମା। ଖାଇଲେ ନଈ ବାଲି ସରି, ହେ ଭଗବାନ କ'ଣ କରିବି, ଏହି ବିଲ ବାଡ଼ିରେ ଯାହା ଥାନ। ନମସ୍କାର ପ୍ରଭୁ, ନମସ୍କାର ଆପଣଙ୍କୁ, କୋଟି କୋଟି ମୋର ନମସ୍କାର ଆଜ୍ଞା। ସେ ଯାହା ହଉ ବହୁତ ସୁଯୋଗର କଥା କି ଆପଣ ନାଟଟା ଯେନ୍ କରୁଛନ୍ ସାରସମାଲ ଗାଁରେ, ତ ଏନ୍ତା ସମୟରେ ଦେଖ ନାଟ ଚାଲିଛେ, ସେ ଭିତରେ ଆପଣଙ୍କେ ଆମର ଭେଟବାର ସୁଯୋଗଟା ମିଳିଗଲା, ସେଥିର୍ଲାଗି ଆମେ ଆପଣ ସହିତ ସାକ୍ଷାତକାର କରିବା ଲାଗି ଆମକୁ ଇଚ୍ଛା ଲାଗ୍ଲା। ତ ବର୍ତ୍ତମାନ ଆପଣଙ୍କ ସାକ୍ଷାତକାର କରୁଛୁ ଆଜ୍ଞା। ତ ଆପଣ ଆପଣଙ୍କର ଏଇ କଳାକାର ଜୀବନୀ, ଆପଣଙ୍କର ଜୀବନୀ ବାବଦରେ କିଛି ପଠାମା, ତ ଆପଣ ଟିକେ ଆମକୁ ସହଯୋଗ କରୁନ ଆଜ୍ଞା। ଆଜ୍ଞା, ତ ଆଜ୍ଞା ଆପଣ ଏଇ କଳାକାର ଜଗତରେ କେନ୍ତା କରି ଫାଷ୍ଟ ଆସିଲେ ଆଜ୍ଞା, ସେ କଥା ଟିକେ ଆପଣ ଆମର ଦର୍ଶକ ବନ୍ଧୁକୁ ଟିକେ ଜଣେଇ ଦିଅନ୍ ଆପଣଙ୍କର ନିଜ ପରିଚୟ ସହିତ। ପ୍ରଥମେ ବେହେରାଗୁଡ଼ାର ବୀରମାଟିକୁ ମୋର ନମସ୍କାର, ତତ୍ସହିତ ମୋର ଗୁରୁଜନ ଏବଂ ପ୍ରଭୁ ଗଣେଶ ବିଦ୍ୟାଦାତା ଏବଂ ସରସ୍ୱତୀଙ୍କୁ ମୋର କୋଟି କୋଟି ପ୍ରଣାମ। ତତ୍ସହିତ ମୋର ପିତାମାତା, ନିଜ ମୋର ଦେବତା, ନିଜ ମୋର ଗୁରୁ, ତାଙ୍କୁ କୋଟି କୋଟି ପ୍ରଣାମ। ମୁଁ ଆଜ୍ଞା 86 ନାଟ୍ୟ ଜଗତରେ ମୁଁ ପହଞ୍ଚିଲି, ଆଉ ତା ପୂର୍ବରୁ ବି ଅନେକ କଥା ମୁଁ କହିଛେ। ପ୍ରଥମେ ବାଣ ପରାଜୟରେ ଗୋଟେ ସାଇଡ୍ରିଲ୍ କରିଥିଲି, ସେ ଜାଗାରେ ମୁଁ ରାମ ରୁଲ୍ କରିଥିଲି। ତାପରେ ଯେତେବେଳେ ବେହେରାଗୁଡ଼ା ସ୍କୁଲ କ୍ୟାରିୟରରୁ ଆସିଲି, 86 ସୀତା ବନବାସ ଲବକୁଶ ଜନ୍ମରେ ମୁଁ ରାମ ଅଭିନୟ କଲି। ତାପରେ ସେଇଟା 3-4 ଗଲା, ସେ ସୀତା ବନବାସ ଲବକୁଶ ଜନ୍ମକୁ ଆମର ହରିବଗର୍ତ୍ତି ଲେଖିଥିଲେ, ସେଠୁ 3-4 କଲି। ତାପରେ କଳମ୍ବାସୁର ବଦ୍ଧ ଚିନ୍ତାମଣି ପଟେଲ, ସେ ଗୁରୁଙ୍କୁ ମୋର ନମନ, ଗୁରୁ ଲେଖିଥିଲେ ତାଙ୍କର ପୁରାଣରେ, ସେନ ମୁଁ ଗୋଟେ କମେଡ଼ି ରୋଲ୍ କରୁଥିଲି, ଗାଢ଼ଭାଲୁ ବୋଲି ଗୋଟେ ନାମିତ ଥିଲା, ସେ ଗାଢ଼ଭାଲୁ ରୋଲ୍ କଲି 10-11। ତାପରେ ସୁଲୋଚନା ହରଣ ରାସଲା, ଆମର ତ୍ରିନାଥ ପାଣିଗ୍ରାହୀର ଲେଖା, ସେ ଗୁରୁଙ୍କୁ ମୋର ନମନ, ସେ ଗୁରୁଙ୍କର ଲେଖାରେ ମୁଁ ପ୍ରଚେଷ୍ଟା ରୋଲ୍ କଲି, ସେଇଟା ମଧ୍ୟ 9 ଚାଲିଲା। ତାପରେ ଏମିତି କଳାକାର ଯିବି, ଭଗବାନ ମୋତେ ଆଗକେ ବଢ଼ାବା ଲାଗି ଯେତେବେଳେ ମୋତେ ପୁରାଣ ଗୋଟେ ଦିଅନ୍ ଗୁରୁ ବୋଲିକରି ଆସିଲେ, ଥାମୁଲ ରାମପୁର ବ୍ଲକର କୁନ୍ଦେଲ ବୋଲିକରି ଗୋଟେ ଗାଁ, ସେଠୁ ମଶାଣି ଭୂମିରେ ଫୁଟିଛି ଫୁଲ, ଗୋଟାଏ ଗୁଲିରେ 2 ଶିକାର, ସେଇଟା ଗୋଟେ ଲେଖିଥିଲି ମୋର ପ୍ରଥମ ଲେଖା। ତାପରେ ଧୀରେ ଧୀରେ ଅନେକ ଏମିତି ଲେଖିଛି। ବର୍ତ୍ତମାନ ଯେଉଁ ନାଟଟା ଚାଲିଛି, ଆଉ ମୁଁ ଏବେ ବର୍ତ୍ତମାନ ପେଣ୍ଟିଂ ହଲ୍ରେ ଅଛି, ଆମର ଛତିଶଗଡ଼ କର୍ଲାଉଡ଼ା ଗ୍ରାମର କଳାକାରମାନଙ୍କର ସହିତ ବର୍ତ୍ତମାନ ମୁଁ ଏବେ ମୋ ଗୁରୁଜନ ଦୁଇଙ୍କ ସହିତ ମୁଁ ବସି ରହିଛି, ଆଉ ସେଇଟା ଲେଖା ଅଛି, ପୁତ୍ରିଷ୍ଟି ଯଜ୍ଞ କରି ପାଇଲି ସନ୍ତାନ, ସେହି ସନ୍ତାନ ମାତା ପିତାକୁ ଦେଲା କଷଣ। ମୁଁ ଶ୍ରୀ ଶ୍ରୀକର ଲେଖିଛି। ତାପରେ ଭିତର କର୍ମଲିରେ ଆଉ ଗୋଟେ ଖାତା ଲେଖିଛି, ସରିନି ସପନ ପାହିଲା ରାତି, ସିନ୍ଦୁର କହିବ କିଏ ମୋ ପତି। ଆଉ ଗୋଟେ ତଲପଡ଼ାରେ ଗୋଟେ ଅଛି, ସେଇ ନାଟର ନାଁ ହେଲା, ଭାଇ ନୁହେଁ ଭଗାରୀ, ନାରୀ ମାୟା ବଡ଼ ବିଚିତ୍ର, ସେନାପତିର କୁଟ ଚକ୍ରାନ୍ତ। ପୁଣି ଏବେ ସେଇଟା
ওপন হয়নি চালিছি। তাপরে ধরুয়া পকনার মোর ম্যানেজর ভাই গোটে দুর্যোধন তাঙ্কে কহিলা যে আমি পৌরাণিক নাটক গোটে দরকার কহিলারু মুই বর্তমান মায়াসুর বধ গোটে আরম্ভ করিছি। সে পুরাণ লেখা চালিছি এপরি মোর কলাটা প্রভু মোর মন্তন দিকিনা প্রভু মতে সরস্বতী গণেশ বিদ্যাদাতাঙ্ক কৃপাবলরে আজি মোর পিতামাতাঙ্কর আশিষ কৃপাবলরে আজি এই কলা জগতে এতে দূর পর্যন্ত মু পৌঁছি পারিছি। বহুত ধন্যবাদ আমার শ্রী গুরু শ্রী শ্রী ছত্রিয়াঙ্কু, যেহেতু সে নার জগতরে সে কিন কিন জায়গারে কিন কিন পুরাণ দিয়েছেন, কেনতা করে নার জগৎকে আসলে কানা কানা নাট লেখলে আর বর্তমান কিন স্টেজরে আসি করে আমার এই করলাগুড়া নাটকে শিখিছেন, সে বাবদরে অনেক কিছু আমার দশ বন্ধুকে শোনালে, বহুত খুশি লাগলা শুনি করে। কলাকে বঞ্চাবা লাগি বহুত চেষ্টা করছেন, বহুত চেষ্টা সত্ত্বে প্রকৃত কলাকার কলাকারকে নিজের কলাকে বিখ্যাত করছেন, তারপরে নিজের গাঁর কলাকে বিকাশ করছেন, নিজের গাঁর নাকে বিকাশ করছেন, নিজের এরিয়ার না বিকাশ হয়েছি। বহুত গুলো কলাকার অছেন, সে ভিতরে আমার শ্রীকর আজ্ঞা বিশেষ গোটে কলাকার, সে তাঙ্কর কলাকার জীবনরে অনেক গুড়া গাঁরে নাট শিখিছেন, অনেক পুরাণ নাট লিখিছেন, আর বর্তমান বি লেখা চালিছে তাঙ্কর নাট বি এবে আমি আসি করে গাঁরে নাট দেখি উপভোগ করলো, আজ্ঞাকে বি ভেটল, আজ্ঞাঙ্কর জীবনী বাবদরে জানল, তারপরে আজ্ঞা বি যে নাট চালিছে সে নাটরে বি আজ্ঞা ছোট একটা ভুল বি করেছেন, তো সে বাবদরে টিকি আজ্ঞা পাখে টিকি বুঝমা, তো আজ্ঞা আপনার গাঁ নাটরে অংশগ্রহণ করেছেন অভিনয় করেছেন সে বাবদরে কিছু কখন হলে? আজ্ঞা মুই বর্তমান করলাউড়া গাঁরে যে নাট এবে বর্তমান সারসমল গাঁরে চালিছে, যেটাকি বর্তমান এবে নাট করুছু, সেন বি মুই বর্তমান ড্রেস খোলি করি এবে মুহ টিকে সফা করি আপনার সহ মুই ভেটি পারিছে, সেটা গোটে করিথিলি আজ্ঞা গোটে চাষি রুল। সে চাষি রুল ই নাটর হেলা মূল মন্ত্র রুল গোটিয়ে, ই চাষি রুল আকে তার যেতে অছে ক্যারেক্টর রুল গোটিয়ে সে রুল শেষ পর্যন্ত রয়েছে। সে হেলা অনুরাধা বলি করে গোটে ঝিও আমার ই নাটর যে করলা গোটা নাটর হিরোইন তাঙ্কর সে বাপা সে চাষি, আউ পুত্রিষ্টি যজ্ঞরে যেতেবেলে যোগী সন্ন্যাসী আসন সে চাষি, তাপরে ছদ্মবেশী যেতেবেলে ভেলিয়ান রুল সেটা বি সে চাষি, শেষ পর্যন্ত সে রুলটা রয়েছে আর সে রুল মুই করিথিলি, বর্তমান লাগি লাগি কিনা রুলটা চালিছে এ বর্তমান চালুছে, সে নাট শেষ হয়নি। আজ্ঞা তাঙ্কর যেন অভিনয় রুল করেছিলে চাষি রুলটা করেছিলে সে বিষয়ে কিছু কহিলে? আজ্ঞা এই নাট হোক সিনেমা হোক দূরদর্শন হোক আমার যাত্রা জগৎ হোক এটা আমার দর্পণ, আমার সমাজকে শিক্ষা দেওয়া লাগি এই বিভিন্ন দিন আমার নাট টেলিভিশন আমার অপেরা সিনেমা যেগুলা আছে এটা গোটা আমার দর্পণ, আর সে দর্পণ দেখি করে যেমন আমার নিজের চেহারাকে আমি নিজে সজে পারছু, তো সেটা নাটরে বি শিক্ষণীয় আছে, নাটরে যে যেন অভিনয় করুছেন যে রুলর মানে যেন ভূমিকা ভাল ভূমিকায় খারাপ ভূমিকায় ভাল ভূমিকা যে করছেন লাস্ট এসে ভাল রয়েছেন আর খারাপ ভূমিকা যে করছেন লাস্টে তাঁর অন্ত হয়েছি, তো এইসব জিনিসটা আমার কবি মানে এই নাট মাধ্যমে আমার এই সমাজকে দেখছেন যে দুনিয়ারে প্রকৃতরে যে ভাল কাম করবা সে ভাল রহবা, যে খারাপ কাম করবা সে খারাপ হবা, তার অন্তরে এপরি দুর্দশা হয়েছি, তো এইসব জিনিসকে নেই করে আমার সমাজ চালি চলনি, আগে বি আমার দিন সমাজ লা রাজা দাদুড়া সময়ে সেনর দিন চালি চলন লা বর্তমান যে চালি চলন আছে এইসবকে নেই করি আমার এই কই মানে নাট মাধ্যমে যাত্রা মাধ্যমে সিনেমা মাধ্যমে যা বি সে মানে প্রচার প্রসার করুছেন, আর দর্শক ভাই মানে সেসবকে নেই করি সেসব গ্রহণ করি করে নিজে সমাজে চলপ্রচল হচ্ছেন, তো আজ্ঞা
আপন এই যে নাটটা লিখিছেন আজ্ঞা, তো এই নাটরে আপন এই সমাজে কানা দিগদর্শন দিছেন আজ্ঞা, সে কথা টিকে কহিলে বহুত ভাল লাগতা আজ্ঞা। বর্তমান আমার যেতেবেলে আমার এই নাটটা চালিছে, সমস্ত ঘরে ঘরে যে ঘটনা যাক ঘটি আসুছে পারিবারিক ভিতরে, সে সবকে নিকর আধারিত করি করি আমার করলাউডা নাটটা মুই লিখিছে। এটা বাপা মা পুত্রেষ্টি যজ্ঞ কলে, যজ্ঞরে যে সন্তানটা জন্ম হেলা বড় হেলা পরে সে বাপা মাকে কষ্ট দৌছন, এই সব কথাকে নিকর আমার লোকলোচনরে বি আমি দেখি পারুছু যে গোটে পরিবার ভিতরে পিতা পুত্র কেমিতি রহন্তি, বাপা মাকে কেন্দার মানি চলবা কথা, সে সবকে নিকিনা মুই গোটে পারিবারিক শিক্ষণীয় জিনিস গোটকে ভাবি চিন্তি করি আজ্ঞা করলাউডা নাটকে মুই লিখিছে। নাটর না হলা পুত্রেষ্টি যজ্ঞ করি পাইলি সন্তান, সেই সন্তান মাতা পিতাকু দেলা কষণ চন্য। এটা নাট গোটে আর লোকর আগে যেটা কি ঘটি আসিছে সেটাকে সব নিকিনা মুই আধারিত করি করে লিখিছে। বহুত ভাল কথা কহলে আমার ছত্রিয়া আজ্ঞা। এই নাট দ্বারা আমার সমাজর যেন খারাপ জিনিসগুলাক, যেন ভাল জিনিসগুলাক কেনটা ভালটা কেনটা খারাপটা, সেটা আমার দর্শক সমাজ দেখি করি সে হিসাবে চলপ্রচল হওয়া কথা। আর এই সমাজর ঘটনাকে নিয়ে করে একা নাকি আমার ছত্রিয়া আজ্ঞা এই নাট পুরাণটা লিখেছেন, আর মঞ্চস্থ করি করি আমার সমাজকে দিদর্শ দৌছেন। বহুত ভাল লাগলা আগে সাথে সাক্ষাৎকার কলু, আর তাঁর জীবন বিষয়ে জানলু, আর সমাজ প্রতি তাঁর কেতে অবদান আছে এই নাট মাধ্যমে ছত্রিয়া আজ্ঞাটা আমার সমাজকে জনাইছেন যে প্রকৃতরে আজিকাল যুগরে যে মা বুয়া কষ্ট করি পুয় ঝিওকে জন্মলাভ করুছেন, সে পুয় ঝিও বড় হলা বেলে পিতা মাতাকে কিন আক্ষেপ করি করি কেনতা হিসাবে সেমনে দেখুছেন, কানা সেমনে দশা দৌছেন, কেনতা সেমনকে সম্মান দৌছেন, সে সব জিনিসকে নিয়ে করি একা আমার নাট গুরুটা নাট লিখিছেন। তো দর্শক বন্ধু আপন মানে বি নিহাতে জানবা কথা বুঝবা কথা, তো এই আমার নাটটা গোটে হচ্ছে আমার সমাজের গোটে অঙ্গ, এই সমাজর রীতিনীতি শিক্ষাকে চালি চলনিকে এই নাট মাধ্যমে আমার যে আজ্ঞা লিখি করে জনাইছেন দেখেছেন, তো সে জিনিসগুলাক আমার দর্শক সমাজ ভাল জিনিসগুলা গ্রহণ করবা কথা, খারাপ জিনিসগুলাকে প্রত্যাখ্যান করবা কথা। তো এনতা আমার নাট দেখে আমার খালি নাট দেখলে নেই, নাট দেখি করে আমি সেন যে শিক্ষণীয় জিনিস আছে সে শিক্ষণীয় জিনিসকে শিখবা কথা। আমি আমি কেন করছু নাট দেখি করে নেই সে ফলনা খলনায়ক এনতা কলা আমি হেনতা করে পারমু কে, এসব হওয়ার নেই না, খলনায়ক খলনায়ক ভূমিকা করেছে খারাপ কাম করেছে, লাস্টে তার পরিণতি কেন হেসি সেটা বোঝা কথা, যে প্রকৃতি গোটে খারাপ কাম করলে খারাপ হেসি ভাল কাম করলে ভাল হেসি। বহুত ভাল লাগলা আমার এই নাট গুরু শ্রীকর আজ্ঞা সত্য সাক্ষাৎকার করি করি, সে যা হো আমি নাট দেখি আসছিলাম সারসমাল গাঁকে সে গুরুঙ্কর লেখা নাটকে, নাট বি দেখল আও উপভোগ বি কল, আও নাটরে যে কলাকার আজ্ঞা গুড়া কছন তাঁকর সঙ্গে বি সাক্ষাৎকার কল, তাঁকর জীবনযাপন বি বুঝি পারল, তাঁকর কলা বি বুঝি পারল আমি, আও সে গুরু সত্য বি সাক্ষাৎ কল নাট মাধ্যমে যে আজ্ঞা সমাজে প্রেরণা দিছেন সে জিনিস বি আজ্ঞা বুঝি করে কহিলে আমি বি আজ্ঞাকে ভেটি পারল, আজ্ঞাঙ্কর অমূল্য সময়কে নষ্ট করি করি আমি যে সাক্ষাৎকার কল, আজ্ঞা বি তাঁকর অমূল্য সময়কে নষ্ট করি করি আমার সঙ্গে যে সাহায্য কলে আমাকে যে সাক্ষাৎ কলে সেটির লাগে আমি আমার মা ঠাকুরানী ইউটিউব চ্যানেল কলাকার মহ তরফর আমার সে গুরু শ্রীকর ছত্রিয়াকে বহুত বহুত ধন্যবাদ, নমস্কার আজ্ঞা। সৈন্য মণ্ডলী মানুষ মু কৌছি আমার এই চ্যানেলকে মা ঠাকুরানী চ্যানেলকে সবসক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, মু নমস্কার করে কৌছি, বহুত ধন্যবাদ, নমস্কার।